টয়লেট ফ্লাশ পুশ বাটন ডাউন অবস্থায় বেঁধে থাকলে কোনোভাবেই ফ্লাশ করা সম্ভব হবে না। এর ফলে ফ্লাশ ভালভ সর্বক্ষণ ওপেন থাকবে এবং লো ডাউন ট্যাঙ্কির মধ্যে পানি রিজার্ভ থাকবে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ টয়লেট ফ্লাশের পিভিসি লো ডাউন ট্যাঙ্কির পুশ বাটন রিপেয়ার করব। তো প্রথমেই লো ডাউন ট্যাঙ্কির উপরের অংশ খুলে নেব। এজন্য লো ডাউন ট্যাঙ্কির টপ কভার হালকা উপরের দিকে প্রেসার দিলেই খুলে যাবে এবং এখানে যে লক রয়েছে, এই যে 4টি লক, এই লক হালকা প্রেসার দিলে ভিতরের দিকে চেপে যাবে, অর্থাৎ খুলে যাবে। তো লক 4টি আমরা খুলে এর যে পুশ বাটন রয়েছে উপরের অংশ তা খুলব এবং ভিতরে কী ধরনের সমস্যা হয়েছে চেক করব। তো কী কারণে এই পুশ বাটন বসে যাচ্ছে অর্থাৎ দাঁড়িয়ে যাচ্ছে তা চেক করব। তার কারণে আমরা এই পুশ বাটনটি খুলে নেব। লিভারের সাথে যে চেন রয়েছে যা ফ্ল্যাশ ভাল্বকে ওপেন করে, ওই চেন আমরা খুলে নেব। তো দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে স্যানিটারি সাধারণ কাজের বেশ কিছু ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। পুশ বাটন ডাউন হয়ে যাওয়ার জন্য লো ডাউন ট্যাঙ্কি পরিবর্তন করার প্রয়োজন নেই। এই ধরনের সমস্যার সমাধান করা যায়, অর্থাৎ রিপেয়ারযোগ্য। তো আমরা টপ কভার খুলে ফেলেছি এবং এই যে চেন রয়েছে পরবর্তীতে এই লিভারের সাথে যুক্ত করে দেব। তো এই যে লকগুলি রয়েছে যা আমি পূর্বেই বলেছি, এই লকগুলি আমরা প্রেসার দিয়ে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি এবং উপরের যে পুশ বাটন রয়েছে যার মাধ্যমে মূলত ফ্ল্যাশ করতে হয়, তো সেই পুশ বাটন আমরা খুলে নেব এবং ভিতরে একটি স্প্রিং রয়েছে যা ধারণা করা যায় নষ্ট হয়ে গেছে। তো আমরা এই যে পুশ বাটন খুলে আসছে এবং এটা খুলে একটু ড্রাইভার দিয়ে প্রেসার দিলেই খুলে যাবে। তো দেখেন আমরা খুলে ফেলেছি এবং এর ভিতরে একটি স্প্রিং রয়েছে, এই যে এই ববিনের সাথে একটি স্প্রিং রয়েছে যা ভেঙে 4 টুকরো হয়ে গেছে এবং মূলত পানি লাগার কারণে, পানি থাকার কারণে জং চলে আসে এবং এভাবে ভেঙে যায়। তো স্প্রিং ভেঙে গেলে মূলত কাজ করবে না, স্প্রিং টেনশন নিতে পারবে না, প্রেশার নিতে পারবে না, ফলে আমাদের যে লো ডাউন ট্যাঙ্কির যে ফ্ল্যাশের যে পুশ বাটন তা বসে যায়। এ কারণে মূলত পুশ বাটনটি উপরের দিকে উঠতে পারে না। তো এ কারণে এই লিভারটি কাজ করছিল না। তো আমরা এই স্প্রিংটি পরিবর্তন করে দেব। মূলত এই স্প্রিংয়ের সমস্যার কারণেই ভেঙে যাওয়ার ফলে পুশ বাটনটি বসে গিয়েছিল। তো এভাবে বসে যাওয়ার ফলে আমরা স্প্রিং পরিবর্তন করব। তো আমি লেদ ওয়ার্কশপে আসছি, তো যেখানে মূলত স্প্রিং তৈরি করে, এ ধরনের লেদ ওয়ার্কশপ রয়েছে। তো এই স্প্রিং দুটি আমরা 30 টাকা প্রতিটি পিস তৈরি করেছি। তো এই একই মাপের স্প্রিং তৈরি করেছি যাতে মূলত যে ধরনের টেনশন বা প্রেশার নিতে পারে, যেহেতু প্লাস্টিক খুব বেশি টেনশন এখানে রাখা যাবে না, সাধারণ মানের স্প্রিং হলেই হবে। তো এই স্প্রিং মূলত আমি ওইখানে ফ্লাশ যে ট্যাঙ্কি তার পুশ বাটনের সাথে সেটিং করে দেব যেভাবে ছিল। তো যেভাবে আমরা খুলেছি ঠিক ওইভাবে এটা সেটিং করে দেব। এই যে ঠিক এইভাবেই ছিল স্প্রিংটি, আমরা সঠিক মাপের স্প্রিং তৈরি করে নিয়ে আসছি। তো মার্কেটে এ ধরনের স্প্রিং আপনারা পেয়ে যাবেন যেখানে সাধারণত লেদ ওয়ার্কশপ থাকে বা যে ধরনের মেকানিক্যাল পার্টস বিক্রি হয় সেখানে পেয়ে যাবেন। তো কিছু কিছু অঞ্চলে এ ধরনের স্প্রিং তৈরি করে, শিল্প অঞ্চলে। তো আমরা ঠিক এইভাবে বসিয়ে দেব। যে ববিনটি ছিল মূলত সেটা ববিনটি লিভারটাকে আঘাত করে এবং লিভার আপ ডাউন করে। তো এইভাবে চাপ দিলেই মূলত লক হয়ে যাবে, এই যে খুব সাধারণভাবে লক হয়ে যাবে, যেহেতু 4টি লক রয়েছে। এই যে গ্রুপের সাথে আটকে গেছে এবং খুব সুন্দরভাবে কাজ করছে এবং লিভারটি আপ ডাউন করছে, এই যে সুন্দরভাবে আপ ডাউন করছে। তো লিভারের সাথে আমরা চেন আটকিয়ে নেব, যে চেনটি আমরা আগেই খুলে রেখেছিলাম। তো দর্শক বন্ধুরা, এ ধরনের সাধারণ কাজ মূলত আপনাদের সহযোগিতার জন্য বা আপনাদের উপকারের জন্য করা হয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে এ ধরনের কাজ নিজেরাই করতে পারবেন। তো অ্যাঙ্গেল স্টপ কক আমি খুলে দিচ্ছি, দেখেন পানি আসছে বল কক হয়ে। তো আমার চ্যানেলে বল কক জাম হয়ে যাওয়া বা বল কক পরিবর্তন বা স্যানিটারি ফ্ল্যাশের সাধারণ কাজের বেশ কিছু ভিডিও রয়েছে যা আপনারা স্যানিটারি প্লেলিস্টে পেয়ে যাবেন।
তো দেখেন আমরা ফ্ল্যাশ ট্যাঙ্কি খুব সুন্দরভাবে রিপেয়ার করেছি। তো এরই সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।